হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে খুব সহজভাবে ঘরে কিভাবে বিফ চাপ সাথে পরোটা তৈরি করবেন সেই সহজ রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি। প্রথমে আমি মাংসগুলোকে হালকা থেতো করে নিয়েছি। তারপরেতে আমি 1 চামচ করে আদা পেস্ট, রসুন পেস্ট, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, কাঁচা পেঁপের কিছু অংশ আমি গ্রেট করে দিয়েছি যেন এটা মাংসটাকে খুব নরম সফট করে, কারণ যে বিফ মাংসটা একটু শক্ত হয়, এটাকে কাঁচা পেঁপে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর জন্য কিছু কাঁচা পেঁপে দিয়ে আমি ম্যারিনেট করে 2 থেকে 2.5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি যেন মাংসটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। সামান্য তেল দিয়ে আমি মাংসগুলো ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম চুলার আঁচ রাখতে হবে, এতে করে মাংসগুলো আস্তে আস্তে সুন্দরভাবে সিদ্ধ হয়ে ফ্রাই হয়ে যাবে। কম তেল ব্যবহার করার কারণ হচ্ছে বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, তাই আমি সবসময় ট্রাই করি যেন কম তেল দিয়ে কিছু রান্না করার। এখানে আমি পরোটার জন্য ডো বানিয়ে রেখেছি। আটার সাথে আমি দিয়েছি 1টি ডিম, সামান্য খাবার সোডা আর পরিমাণ মতো লবণ। 15 মিনিট রেখে দেব। এরপর আমি পরোটাগুলো ভেজে নিই। 15 মিনিট পর আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর এবং সফট মনে হচ্ছে। যদি কারো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। হয়ে গেল আমার বিফ চাপ উইথ পরোটা। দেখুন দেখতে কতটা সুন্দর এবং সফট হয়েছে। পরোটাটা খুবই নরম তুলতুলে হয়েছে। সাথে একটু সালাদ নিয়ে খাবেন। দেখুন কতটা সফট মাংস, সাথে একটু সালাদ অ্যাড করে নেবেন, খেতে খুবই ভালো লাগবে। যদি কোনো জানার প্রয়োজন হয় তাহলে প্লিজ কমেন্টসে জানিয়ে দেবেন।